আপনি কি কখনো এই বিশাল মাইনিং ট্রাকটি লক্ষ্য করেছেন? আর এর পেছনে ঝুলে থাকা মোটা লোহার চেইনটি কি চোখে পড়েছে? প্রথম দেখায় মনে হতে পারে চেইনটি শুধু সাজানোর জন্য ঝোলানো আছে, কিন্তু আসল কারণটা বেশ চমকপ্রদ। এই ধরনের মাইনিং ট্রাকের পেছনে থাকে ডুয়াল টায়ার, অর্থাৎ পাশাপাশি দুটো বড় চাকা। এগুলো সাধারণ রাস্তায় নয়, বরং পাথর আর খনিজে ভরা কঠিন খনির পথে চলাচল করে। চলন্ত অবস্থায় যদি বড় কোনো পাথর দুটো চাকার মাঝে আটকে যায়, তাহলে কয়েক হাজার ডলারের টায়ার মুহূর্তেই নষ্ট হয়ে যেতে পারে। এমনকি ভয়ঙ্কর টায়ার বিস্ফোরণও ঘটতে পারে।